ওমা, টিফিন হয়েছে? খিদে পেয়েছে। কি খাবি? কিছু দাও, যা ইচ্ছা, মাংস, মাছ, ডিম, বিরিয়ানি, যা ইচ্ছা। ঘুম থেকে উঠে কুত্তার মাংস খাবি? কুত্তার মাংসটা আবার? কুত্তার মাংস না, না, ঘুম হাট। থেকে উঠে যেহেতু মাংস, ডিম, হ্যাঁ। মাছ, এটা কি? হ্যাঁ? আরে পরোটা মরোটা কিছু দাও না, মাংস না হলেও চলবে। পরোটা কিছু দাও, পরোটার মধ্যে চিকেন কষা হবে কিছু, চিকেন কষা। সকাল সকাল চিকেন কষা? রাত্রেবেলা কিছু বানালে বাছি রাখতে পারো না? কালকে রাত্রিবেলা বানিয়েছিলা, একটু যদি বাঁচিয়ে রাখতা, গরম করে খেতাম চিকেন কষা। ঘুম থেকে উঠে খালি খাওয়ার নাম, কাজ তো করবি না। হ্যাঁ? কাজ কত করবো, ভালো লাগে না, অনেক কাজ ভালো করেছি। লাগে না, তো এগুলি কি হবে কি? বাসন মাজে নাকি কেউ? বাসন কেউ মাজে? এই বাসন না এ, মাজে। এ, আমি কি করলাম? বাসন না মাজে তো রান্না কিসে করবো আমি? এ, বাসন না মাজে তো রান্না কিসে করবো? আরে আমাকে মারো না। কি এটা, কি ভিডিও করছিস? হ্যাঁ বিড়ি মারো না, মারো না, পালিয়ে যাবো কিন্তু। লোককে ভিডিও দেখাবি? আরে না, আরে বাসন না মাজে রান্না করবো কিসে? হ্যাঁ? তো এত এত চেয়ে লাগে না, এত রাখি কেন? রাখো রাখো। বাসন না মাজে তুই রান্না তুই মাজেছে, আগে বাসনটা মাজা হবে তারপর তুই খাবি। এই দেখো, ডেঞ্জার মানুষ, ডেঞ্জার মহিলা এটা কিন্তু, হ্যাঁ দেখে নাও, বহু ডেঞ্জার। বিনা কারণে মারে, বিনা কারণে মারে। সারাদিন কাজ করি, সকাল সকাল উঠে শুধু এই বাসন মাজতে ভালো লাগে না বলে মাজি না। না তুই মাজিস না। রাত্রেবেলা আটা মাখা, ময়দা মাখা, ভাত বানানো সব তো আমি করি। হ্যাঁ, তুই করিস, আমি শুয়ে থাকি। আমি কি শুয়ে করে? থাকি। হ্যাঁ बंधुरा আমি करी। दोस्तों ये हमको मारता है, मैं खाना वाना पकाता हूँ सारा दिन, फिर भी हमको मारता है। सिर्फ बर्तन नहीं मांजता हूँ मैं। हम रात का তোর टाटा टाटा, अभी नहीं करेगा।